নমস্কার বন্ধুরা, চম্পার ঘরোয়া রেসিপি ও ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো সিমুই। তার জন্য আমি 1 প্যাকেট সিমুই নিয়েছি, এলাচ, কাজু, কিশমিশ, তেজপাতা নিয়েছি। কড়াই তেল দিয়ে দিয়েছি, কাজুগুলো ভেজে নেব, কিশমিশগুলোও ভেজে নেব। দুটো তেজপাতা দিয়ে দেবো, এলাচ দিয়ে দেবো, সিমুইটা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এটা সাদা তেলে বানাচ্ছি, আপনারা পারলে ঘি দিয়ে বানাতে পারেন। সিমুইটা আমি এইভাবে ভেজে নিয়েছি। দুধটা ফুটিয়ে রেখেছিলাম, দুধটা এবার দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো চিনি দিয়ে দেবো। সিমুইটা ফুটে গেছে, ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দেবো। সিমুইটা আমাদের বানানো হয়ে গেছে। আপনারা বাড়িতে এইভাবে বানাবেন আর আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।